হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি ডক্টর চন্দ্রকান্ত। আজ আপনাদের কাশি কমানোর জন্য, কাফ কমানোর জন্য কয়েকটি ঘরোয়া পদ্ধতি আলোচনা করব। কয়েকটি হোম রেমেডি আজ আলোচনা করব কাফ। তো চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে মধু এবং আদা। তো মধু এবং আদাকে কীভাবে ব্যবহার করবেন? 1 চামচ মধু, তার সঙ্গে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে একসাথে দিনে 2 বার খেলে খুব ভালো উপকার হয়। এছাড়াও আদা চা আপনারা খেতে পারেন। এরপর হচ্ছে বাসক পাতা, অর্থাৎ বাসক পাতা আপনারা গরম জলে সিদ্ধ করে ছেঁকে নিন এবং সেটা হালকা গরম করে পান করুন। এবার হচ্ছে ওয়াটার ভেপার, অর্থাৎ গরম জলের বাষ্প নিন, সেটা শ্বাসনালীর জ্বালা কমে এবং কাশি উপকার হয়। মধু ও লেবু জল কিন্তু কাশির জন্য ভালো নিরাময়। এরপর হচ্ছে হলুদ এবং দুধের মিশ্রণ। তো 1 গ্লাস গরম দুধে 1/2 চামচ গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং মধু মিশিয়ে দিনে 2 বার পান করলে কাশি কিন্তু কমে যাবে। এছাড়াও কোন কোন খাবার খেলে আপনারা কাশি কমাতে পারবেন, সেটা হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার। অর্থাৎ ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে কিন্তু কাশি কমাতে পারবেন। তো এগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতি। এর সঙ্গে যদি আপনারা মেডিসিন খেতে চান, সেগুলো হচ্ছে যেমন লিভোসিট্রিজিন এবং মন্টেলুকাস্ট, এই দুটোর মিশ্রণকে যদি আপনারা খান তাহলে কিন্তু কাশি কমবে। এছাড়াও কাফ সিরাপ রয়েছে, নানা ধরনের ড্রাই কাফ এবং ওয়েট কাফের জন্য সিরাপ রয়েছে, সেগুলো আপনারা খেতে পারেন। তো প্রথমে আপনারা ঘরোয়া পদ্ধতি ট্রাই করবেন, যদি না কমে তাহলে মেডিসিন খাবেন। তো আজকে জানলেন যে কাশি কমানোর জন্য, কাফ কমানোর জন্য কী কী ঘরোয়া পদ্ধতি রয়েছে এবং কোন কোন মেডিসিন এর জন্য ভালো, সেটা আজকে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।